আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা কথা বলবো আর্টিকা সিরাপ নিয়ে। আর্টিকা সিরাপ একটি অ্যান্টি অ্যালার্জি সিরাপ, অ্যান্টি হিস্টামিন সিরাপ। এটি হচ্ছে হাইড্রোক্রিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। এসিআই ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকেন। যে সমস্ত শিশুদের অ্যালার্জিজনিত সমস্যা, সর্দি, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়। 1-2 চামচ করে ওষুধ প্রতি রাত্রে অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন।